একসময় আল্লাহ একা ছিলেন, আর কিচ্ছু ছিল না, হুয়াল আউয়াল, তিনি প্রথম। এরপর আল্লাহ পাক কি করলেন? মহাবিশ্ব সৃষ্টি করলেন। তবে তার আগে আরেকটা কাজ করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। কি করেছেন? কলম। মনে রাখবেন এই কথাটা, আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। এবং কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন, উক্তুব, তুমি লিখো। এটা কিরকম কলম আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। আমরা বিশ্বাস করি, কারণ আমরা গায়েবে বিশ্বাস করি। কলম বলেছিল মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু এই লাওহে মাহফুজে লিখে ফেলো। কলম প্রত্যেকটা সৃষ্টির তাকদীর লাওহে মাহফুজে লিখে ফেলেছে।